হ্যালো গাইজ, ওয়েলকাম টু এ ব্র্যান্ড নিউ ভিডিও। এই ভিডিওতে আমরা গেম খেলবো না, তবে গেমিং রিলেটেড একটা জিনিস আজকে আনবক্স করব। যারা যারা দেখতেছেন তারা সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন। সবাই দেখতেছেন এটা আমি মূলত দারাজ থেকে আনছি। দারাজে অর্ডার করছিলাম। দারাজে ভাইব গেমিংয়ের অফিসিয়াল স্টোর থেকে আমি এটা পারচেস করছি। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। দারাজের লিঙ্ক প্লাস অন্যান্য যে পারচেস লিঙ্কগুলো আছে ভাইব গেমিংয়ের সবগুলোই দিয়ে দিব। তো চলেন শুরু করি আনবক্সিং একটা ছোট্ট ইন্ট্রোর পরে। এটা হলো Eksa E900 Pro 7.1 সারাউন্ড সাউন্ড হেডসেট। সাইডে এবং পিছনে সব ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে পজ করে দেখতে পারেন। তো চলেন খুলি বক্সটা, দেখি ভিতরে কি কি আছে। প্রথমে খুলেই আমরা দেখতে পাচ্ছি একটা পাউচ দেওয়া আছে। পাউচটা আমরা বের করি। পাউচটা আমরা পরে খুলবো, আগে দেখি আর কি কি আছে। একটা প্যাকেট দেওয়া আছে, এখানে সব অ্যাক্সেসরিজ দেওয়া আছে। প্রথমে আমরা প্যাকেটটা খুলি, দেখি প্যাকেটে কি কি অ্যাক্সেসরিজ দেওয়া আছে। অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে, সেগুলো আমরা সবগুলো এক করে বের করব। প্রথমেই আমরা বের করলাম একটা ডিটাচেবল মাইক, এটা আমরা সাইডে রাখি। তারপরে আমরা বের করলাম হেডসেট টু ইউএসবি, যেটা আমাদের কম্পিউটারের ইউএসবি পোর্টে যাবে। তারপরেরটা হলো 3.5mm, যেটা মোবাইল বা অন্যান্য 3.5mm জ্যাকে লাগানো যাবে। তারপরেরটা হলো স্প্লিটার, হেডফোন এবং মাইক আলাদা করে পিসিতে কানেক্ট করার জন্য। তারপরেরটা হলো মাইকের নয়েজ ক্যান্সেলিং ফোম মাইকে লাগানোর জন্য। সবগুলো সাইড করে রাখি। ইউজার ম্যানুয়ালটা বের করলাম না, এখন আমাদের মোস্ট ফেভারিট হেডফোন যেটা পাউচের ভিতর রাখা আছে সেটা বের করি। এই হলো আমাদের হেডসেট, যেটাতে 7.1 সারাউন্ডিং সাউন্ড সাপোর্ট করে। এটার কানের ফোমগুলো খুবই সফট এবং কমফোর্টেবল এবং প্রিমিয়াম লেদার দিয়ে তৈরি। এর মাথার যে হেড রাখার জায়গাটা ওইটাও সেম কোয়ালিটির, সেটাও সেম কোয়ালিটির লেদার দিয়ে তৈরি এবং খুবই সফট এবং কমফোর্টেবল। একটা জিনিস আগেই বলে রাখি, যে আপনারা 3.5mm দিয়ে কানেক্ট করেন তাহলে 7.1 সারাউন্ডিং সাউন্ড পাবেন না এবং ইকসার লোগোও জ্বলবে না। তবে আপনারা যদি ইউএসবি দিয়ে কানেক্ট করেন তাহলে 7.1 সারাউন্ডিং সাউন্ড পুরোটাই পাবেন এবং ইকসার লোগোও জ্বলবে। মাইকের যে জাস্টটা ওইটা অলরেডি করা হয়েছে। আপনি যে ভয়েস ওভার শুনতেছেন এটা ওই মাইক দিয়েই রেকর্ড করা। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে যাবেন। দেখা হবে আবার আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এই ছিল আমাদের আনবক্সিং। যারা যারা সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ এবং হ্যাভ এ নাইস ডে টু অল।